नमस्ते कैवल्यनाथाय शिवशक्ति स्वरूपिणे नमस्ते गुरुदेवाय अनंत शायिने नमः। परित्राणाय हि आर्तनां पापविद्ध दुष्कृता आगत रामरूपेण तस्मै श्री गुरवे नमः। असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतं गमय। আমাকে অসৎ পথ থেকে সৎ পথে নিয়ে চলো, অন্ধকার থেকে নিয়ে যাও আলোকে, আর মৃত্যু থেকে নিয়ে চলো অমৃতে। সম্ভবামি যুগে যুগে। ভগবান ভক্তের জন্য রেখে গেছেন এই অভয় বাণী। তাই যুগে যুগে ভগবান পৃথিবীর মানুষকে মুক্তির পথ দেখাতে মহামানব রূপে ধরাধামে অবতীর্ণ হন এবং সবাইকে অন্ধকার থেকে আলোয় উত্তরণের পথ দেখান। শ্রী শ্রী কৈবল্যনাথ রাম ঠাকুরও ভগবানের প্রতিভু রূপে আমাদের ঘরের ঠাকুর হয়ে পূর্ব বাংলার ফরিদপুর জেলার ডিঙামানি গ্রামে 1266 সালের শুভ 21শে মাঘ তারিখে জন্মগ্রহণ করেন। জয় জয় রাম শ্রী রাম, जय जय राम श्री राम, जय जय राम श्री राम, জয় জয় রাম শ্রী রাম, জয় জয় রাম শ্রী রাম, জয় জয় রাম শ্রী রাম। ত্রেতা যুগে রামচন্দ্র, কলিতে রাম ঠাকুর, উদ্ধার এলেন জীবকুলে সংহারি অসুর। ত্রেতা যুগে রামচন্দ্র, কলিতে রাম ঠাকুর, উদ্ধার এলেন জীবকুলে সংহারি অসুর। জয় জয় রাম শ্রী রাম, জয় জয় রাম শ্রী রাম,